সালাম জানাবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা আসছি সিলেট। আজকে আমরা এই যে হোটেলে আমরা নাস্তা করব। এই আমাদের ভোর হলো। যাও, আপনারা দেখেন আমরা ভোলাগঞ্জ যাচ্ছি, সেখানে আপনাদের নতুন কিছু ভিডিও আপনাদের দেখাবো। ঠিক আছে, এই যে মানুষগুলা এই পরিবেশে থাকবে না, কারো হাফ প্যান্ট থাকবে, ঠিক আছে, কারো থাকবে না। আজকে অনেক মজা হবে। হেলিকপ্টার চান এই যে হেলিকপ্টার, এখানে হেলিকপ্টার অবতরণ করে। স্পাইক না, এটা হেলিপ্যাড ভাই, এটাই নামে স্পাইক। এই কারো কাছে মার্কার পেন আছে, একটু এইস লেখো তো। রাখি গরুর চুষ। রবিন কই যাচ্ছ? এখন আমরা আছি সাদা পাথরের সামনে সোনালী রেস্টুরেন্টে। আমরা সামনে যাব, আপনারা আমাদের সাথে থাকেন। বাইরে বাইক খাওয়া রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দর্শক, আমরা এইমাত্র নৌকায় উঠছি। নৌকা থেকে আমরা যাচ্ছি ইন্ডিয়াতে। আমরা ওখানে গোসল করবো। এই যে রহিম 7 দিন গোসল করে না, আজকে করবো এখানে। নদীর স্বচ্ছ পানিতে নৌকা চলাচল, পাহাড় আর নদীর মাঝে দোল খাওয়া কাশবন। আমরা আছি পাথরের রাজ্যে। এটা কই? এটা হচ্ছে সাদা পাথর, সিলেট সাদা পাথর। বাবু, এটা কই? বোলাগঞ্জ সাদা পাথর। গোলাগঞ্জ কই এটা? সিলট। আচ্ছা, আজকে আর নাস্তার সময় কটা রুটি খাইছ? 3টা রে, 7 থেকে 8টা। তুমি যে খাইছো ওটা যাক, আমরা আসছি গোলাগঞ্জ সাদা পাথর। এই একটু অতচা করো। তোমার চাই মার। দর্শক, চলে এসেছি সাদা পাথর। দেখুন, অপরূপ সৃষ্টি, বিধাতার অপরূপ সৃষ্টি। অনেক সুন্দর। সত্যি আল্লাহর প্রশংসা না করলেই নয়। তিনি যে আমাদের এত সুন্দর পৃথিবী সৃষ্টি করছেন, দেখুন আপনারা নিজ চোখে দেখুন। আজকে এটা প্রমাণ করার জন্য এখানে আসছি। সেই ঢাকা থেকে আজকে গোলাগঞ্জ সিলেট চলে আসছি আমরা, শুধু বিধাতার অপরূপ সৃষ্টি দেখার জন্য। অনেক সুন্দর। এটা আমরা কোথাও করতেছি, এই পানি এত ঠান্ডা, এত স্বচ্ছ, কাছের মতো। দেখুন, আমরা মজা করবো অনেক। আপনারা সঙ্গে থাকুন, ঠিক আছে? এটাই করলাম তাহলে। এদিকে কুয়ার ব্যাং সাগরে পড়ছে। শওকত আর মিজান গোসল করে পুকুরে আজকে পাইছে অসাধারণ একটা জায়গা। ঠান্ডা পানিতে শরীর গরম করার জন্য একটু জিম করতেছিলাম। এদিকে শওকত কি বলে শুনুন। দর্শক, অনেক ঠান্ডা, এত ভালো লাগছে বলার মতো না। এই ঢাকা থেকে জার্নি করে আসার পর এই সুন্দর পানিতে গোসল অনেক মজা। এনজয় করতেছি, অনেক মজা হচ্ছে। ওদের একটু দেখা, ওদের দিকে ক্যামেরাটা ধর, যে কতটা এনজয় করতেছে আমাদের লোক, ঠিক আছে? এদিকে ধরো। দর্শক, আমরা অনেক মজা করবো, আপনাদের সাথে থাকবেন, আপনাদের দেখাবো অনেক মজা করবো, আপনার সাথে থাকেন। ওরে বাবা, পাথরগুলো এত পিচ্ছিল। nunca valeia
সৌদি আরবিয়ান শৌকত আলীর ভাব দেখুন। এখানে দেখি মেয়েরাও গোসল করে, ওরে কি আনন্দ। পানির স্রোতে ভেসে যাচ্ছে মেয়েটি, কিন্তু ছেলেটি ছাড়তে নারাজ। এদিকে দেখি আরেক লাল সুন্দরী ভেসে যাচ্ছে, কিন্তু তাকে ধরে রাখছে আরেকটি মেয়ে। এত স্রোতের মাঝে লাল সুন্দরী বেশ আহতই ছিল। দর্শক, এই পাথরের উপর দিয়ে হাঁটা আসলে অনেক কষ্টসাধ্য, কেননা এগুলা অনেক পিচ্ছিল। আমাদের গোসল শেষ এই সাদা পাথরে, আমরা এই দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই এখান থেকে রওনা দিচ্ছি। আমরা এখন যাব জাফলংয়ে। আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমরা জাফলংয়ে গিয়ে আবার ভিডিও তৈরি করব। এখানে আমরা শুধু কালা পাথর সাদা পাথর পাইলাম না ভাই। আমরা চলে যাচ্ছি এখন, আমাদের এখানে গোসল শেষ। অসাধারণ একটা ভিউ আপনারা অবশ্যই দেখতে পাবেন, অসাধারণ অসাধারণ। তো যাই হোক, এখান থেকে হাঁটাটা আসলেই অনেক কষ্টের, অনেক পিচ্ছিল। আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই একটু দেখে শুনে চলবেন এই দিক দিয়ে। এখানে পড়লে দাঁত আর থাকবে না। তো এই যে আমাদের বন্ধু বডি দেখাইতেছে, বডি শুয়েল। দর্শক, আমরা চলে যাইতেছি। টাটা, গুড বাই।